बुधवार खूब तात्पर्यपूर्ण अभिषेक बंदोपाध्याय आगामीकाल हच्छे बुधवार अभिषेक बंदोपाध्याय के ईडी डेके पाठिएछे और ईडी डेके पाठानो मात्रई आपनारा जानेन अभिषेक बंदोपाध्याय मैंने खूब तात्पर्यपूर्ण दिन होते चले आगामीकाल कारण हे अभिषेक बंदोपाध्याय जेदिन जाबेन सेदिन एकदिके आईएनडीआईए जोटेर तो एक गुरुत्वपूर्ण समन्वय बैठक रयेछे तारी संगे संगे आरो तात्पर्य बाड़ाच्छे मुख्यमंत्री ममता बंदोपाध्याय तिनी तार सफरेर उद्देश्ये रवाना देबेन तो सफरेर उद्देश्ये रवना देवार आगे अभिषेक बंदोपाध्याय ताके डेके जिज्ञासाबाद निये एकटा वितर्क तैरी होयेछे आबार एरी मध्ये वितर्क आरो बाड़िये दियेछेन सांसद तिनि निजेई तार एक्स अकाउंटे 56 इंच चाथी एटा बलार पर तिनि आबारो खूब स्वाभाविकभावे बोलछेन जे केन एमन एकटा दिन बेछे नेवा हलो एई दिनटा केन आमाके डाका हलो कारण आमार एकटा गुरुत्वपूर्ण बैठक आछे समन्वय बैठक आईएनडीआईए जोटेर तो बैठक की तात्पर्यपूर्ण है से परवर्ती समय तब एक सांसद हिसेबे तार दायित्व जख को अभियोग आस सांसद जी क्लिन हन तर गए तदंत फेस करा और तदंत फेस करा नहीं एक परिस्थिति तैरि होर मध्य फेर रक्षा कवचर आवेदन कलकता हाईकोर्टे करते गए अभिषेक बंदोपाध्याय तब ये जगह कि हम अस्वस्ति बेड़े तब इडिर आईनजीवी तरफ तो बला ना आपके ग्रेप्तार टेप्तार करना आपके जा पे तथ्य तरह भित जिज्ञासबाद करब एत भय पवार कि नहीं तो परिस्थितिर मध्य दाड़िये आगामीकाल होते चले अभिषेक बंदोपाध्याय जिज्ञासबाद पर्व और यही पर्व कि अवश्य देखार तब एकटाई खटकार जगह बार बार जेखने प्रत्येके अटकाची ता हे सांसद अभिषेक बंदोपाध्याय जा दोष कर मंच तैरी रखबें बोल तो अनेक किछु किन्तु तारपरे तदंत फेस करते बाधा ना कोथाय स्क्रिने फ्लैश करब अपने सामने हाईकोर्टर जो आजकल पार्ट से पार्टे आज के विचारपति की बोलें एवं तार एसपेक्टे दाड़िये दुपक्षेर आईनजीवी की बक्तव्य अर्थात जो सवाल जवाब चले सवाल जवाब पार्टा ठीक क्यी छिल আমি অবশ্যই সেটা দেখাবার চেষ্টা করি আপনাদেরকে কারণ আজকের দিনটা খুব উল্লেখযোগ্য ছিল কারণ একদিকে যেমন এই ছবি আর অপর দিকে আজকের এই হাইকোর্টে গিয়ে তাদের ক্ষেত্রে এই জিজ্ঞাসাবাদের জায়গায় বা রক্ষা কবজের জায়গায় বিচারপতি তিনি ঠিক কি কি বললেন আমরা একটু দেখাই আপনাদেরকে স্ক্রিনটা দেখুন চলুন দেখাচ্ছি বিরাট অস্বস্তি অভিষেকের কেন আমরা বলছি হাইকোর্টে রক্ষা কবজ অভিষেক বন্দ্যোপাধ্যায় পেলেন না এখন ইডি জেরার আগে এই অস্বস্তিটা অভিষেকের বাড়ছে তদন্তের স্বার্থে ডাকতে পারে বিচারপতি বলছেন 16টি ফাইল ডাউনলোড মামলায় রক্ষা কবজের যে প্রসঙ্গ সেই 16টি ফাইলের পরীক্ষার রিপোর্ট সিএফএসএল জমা দিয়েছে এবং ফাইলের যে পেন ড্রাইভ তা কলকাতা পুলিশের কাছে 19 সেপ্টেম্বর সব পক্ষকে হলফনামা জমা দিতে হবে এবং আরো যে তথ্যগুলো আসছে সামনে তাতে বলা হচ্ছে আমরা কাউকে অভিযুক্ত বলছি না প্রমাণ জোগাড় করছি এটা ইডি বলছেন ইডি আইনজীবী বলছেন অন্য কোটে মামলা চলছে তদন্তের অগ্রগতি জানাতে হবে আমরা কোনো কড়া পদক্ষেপ जगह करब ना करोरकम कोकम कड़ा पदक्षेप थकबे ना एक क्षेत्र में अभिषेक प्रसंगे एट अभयवाणी दिए इडिर आईनजीवी एन अभयवाणी इडिर आईनजीवी के दीते हे मैं भाव परिस्थिति जगह मैं एकदि के सांसद तो बोल सांसद बक्तव्य साधारण मानुष से बक्तव्य सुनते अथच एम एक परिस्थितर मध्य तदंत से तदंतर जो अभयवाणी पर्यन्त दीते हे যে না আমি গ্রেফতার করব না আপনাকে আপনাকে কিছু তথ্যের ভিত্তিতে আমরা ডাকছি গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে কি মন্তব্য করেছিলেন শোনাই আপনি प्रेस में बात करना मेरे को ठीक नहीं लगता है उसका खिलाफ में कुछ नहीं है जस्ट हैरासिंग हिम ही इज अ यंग मैन द यंग जनरेशन इज विद हिम स्टूडेंट एंड यूथ So they will give the reply. This is a political vendetta. ये हमारा रिक्वेस्ट है देखो पॉलिटिकली आपका साथ हमारा डिफरेंस होगा पॉलिटिकली डेमोक्रेसी में कुछ कुछ पार्टी का साथ कुछ कुछ एडजस्ट होता है कुछ कुछ पार्टी का साथ कुछ कुछ एडजस्ट नहीं होता है ये तो लोकतंत्र में होता ही है लेकिन लोकतंत्र का एक सीमा होता है वो सीमा मान के ऐसा कुछ करना नहीं चाहिए जो बाद में इसका दूसरी रूप हो सकता है आज एक गवर्नमेंट पावर में है इसी के लिए आप अगर ऐसे करें तो कल और एक गवर्नमेंट पावर में आएगा वो भी सेम चीज करेगा ये करना नहीं चाहिए ये मैं समझती हूँ हमने उसको किसी को नहीं किया मेरे के पास कितना इन्फॉर्मेशन है मैं सीपीएम का चीफ मिनिस्टर को और मिनिस्टर को जितना दिन 34 साल वो लोगों ने रहा हम एक भी टच नहीं किया
एक भी टच नहीं किया कि ये हमारा डेमोलोकतंत्र को करती होता है और अभिषेक को हर तरह डिस्टर्ब करते हैं। उसको कभी लोअर कोर्ट में जाना पड़ता है, कभी अपर कोर्ट में जाना पड़ता है, कभी हाई कोर्ट में जाना पड़ता है, कभी सुप्रीम कोर्ट में जाना पड़ता है जस्टिस के लिए। अननेसेसरीली हैरेसिंग, नो एविडेंस, नथिंग। क्या नहीं किया उसका खिलाफ में, बहुत सारे किया, लेकिन तब भी ये उसको करेंगे कि वो उसको पता है द यंग जेनरेशन दे कैनॉट टॉलरेट, दे वॉन्ट टू डिस्टर्ब द यंग जेनरेशन। वो हमारा युवा राजनीति को, युवा पीढ़ी को सपोर्ट नहीं करने चाहते हैं, इसी के लिए ऐसा करते हैं। लेकिन युवा पीढ़ी इसको नहीं मानेंगे, वो लोग हिम्मत से लड़ेंगे। মুখ্যমন্ত্রী প্রসঙ্গই বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গই বলুন, তো এই গোটা পরিস্থিতি নিয়ে মন্তব্য বক্তব্যগুলো আসছে। আমরা আগে শুরুতে রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যটা শোনাই কি, শুনুন কি বলছেন তিনি। ওখানে ওখানে মানি সাইফন হচ্ছে, দুবাইতে কিছু আইন আছে যেখানে বেআইনি টাকা সাইফন হয়, তার আগে ভাইপো ভাইপো স্ত্রী ভাইপো শালিকা প্লট রেডি করেছে এবং মমতা ব্যানার্জি এই প্লটের সাক্ষী। অর্থাৎ তিনি দুবাইকে ট্রানজিট পয়েন্ট করেছেন স্পেনে যাওয়ার জন্য নয়, পশ্চিমবঙ্গ থেকে হাওলার মাধ্যমে হুন্ডির মাধ্যমে যে টাকা তার পরিবার সরাচ্ছে সেই টাকাকে ওখানে সুরক্ষিত করার জন্য। অধীর রঞ্জন চৌধুরী বলছেন, কংগ্রেস সাংসদ যে ভাইপোর জন্য দুবাই যেতে হয়, তবে তার আগে উল্লেখযোগ্য মন্তব্য তো শুনলেনই, বলছেন মুখ্যমন্ত্রী স্পেন সফরের নাকি ট্রানজিট পয়েন্ট দুবাই। আমরা যাই না আলোচনা করবো এই বিষয়ে, তবে অধীর রঞ্জন চৌধুরীর মন্তব্যটাও শোনাই, শুনুন। দুবাই যাবে, দুবাই তো তার ভাইপোর জন্য তাকে যেতেই হয়, তার ভাইপো যেহেতু এখন ভাইপোকে টানাটানি করছে, দিদি হয়তো দুবাই কোনো কয়লা চোরের সঙ্গে দেখা টাকা করবে, সেখানে তো ম্যানেজ ট্যানেজ করা বুঝতে হবে, হয়তো স্পেনে গিয়ে সেখানে দেখবেন যে কয়লা চোরা যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, যারা প্রশান্ত মহাসাগর দ্বীপে অবস্থান করছে, তাদের সঙ্গে তো কোনো অ্যাপয়েন্টমেন্টও আছে, ওখানে মস্তি করতে গেছে, পাবলিকের টাকায় মস্তি। যে দুটো বক্তব্য এই মুহূর্তে শোনাবো সেটার অ্যাসপেক্ট আমি আলোচনায় যাব, শুনো। আমি আপনাকে বলি শুনুন, আমি এর সঙ্গে আই আই প্লুস্টপ এন প্লুস্টপ ডি প্লুস্টপ আই প্লুস্টপ এর কোনো সম্পর্ক আছে মনে করি না। যেহেতু সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহার কোর্টে 14 তারিখে অ্যাকশন টেকের রিপোর্ট দিতে হবে ইডি সিবিআইকে যে কেন ডাকনি, সেই জন্য আমার মনে হয়েছে এবং আমার এই তদন্তকারী সংস্থার এই ভাইপোর ব্যাপারে আমার কোনো ভরসা আস্থা নিজেরও নেই। আমার মনে হয়েছে 14 তারিখে কোর্ট আছে, সেই জন্য কোর্টের আগের দিন ডেকেছে, এর সঙ্গে কোয়েনসাইড করে গেছে হয়তো, তো তার সঙ্গে কোনো আগেও তো তিনটে বৈঠক হয়েছে, সেই তিনটে বৈঠকের দিনে কি ওনাকে ডাকা হয়েছিল? ডাকা হয়নি, তাহলে উনি নিজেকে এত ইম্পর্টেন্ট ভাবছেন কেন? আপনি এত ইম্পর্টেন্ট যে আপনার কবে কোথায় তার আপনার অ্যাপয়েন্টমেন্ট ডায়েরি দেখে আজকে আদালত আপনাকে সমন পাঠাবে? এটা তো আদালতের নির্দেশে হয়েছে, মা মাননীয় বিচারপতি অমৃতা সিনহা আগের দিনই বলেছেন যে কেন সমন পাঠানো হচ্ছে না অভিষেক ব্যানার্জিকে। সুতরাং আজকে যে দুর্নীতি হয়েছে আপনার কোম্পানিতে হয়েছে, কোটি কোটি টাকা ঢুকেছে, আমার আপনার সাধারণ মানুষের টাকা ঢুকেছে, কোথা থেকে টাকা ঢুকেছে, কেন এত টাকা ঢুকেছে তার জবাব দিয়ে আপনাকে করতে হবে। কারণ আপনি সভা থেকে বলেছেন লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর আপনি, এবার আপনি সেখানে যাবেন কি যাবেন না, নাকি আপনি সমন্বয় বৈঠকে যাবেন, সেটা আপনার ব্যাপার, আপনি ডিসাইড করবেন কোনটা আপনার কাছে প্রায়োরিটি। এই দুর্নীতির টুইন টাওয়ারে যা তথ্য আপাতত সূত্রমার্ফত পথে আমাদের কাছে খবর আসছে, তাতে এই দুজন ব্যক্তি যাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে দুর্নীতির একেবারে টুইন টাওয়ার্স এটা বলা হচ্ছে, আর নিয়োগ দুর্নীতি মামলায় টুইন টাওয়ার পার্থ মানিক। আদালত যা বলল, দুর্নীতির গোপন তথ্য ফাঁস করবই সিবিআইয়ের আইনজীবী, এখন সেই গোপন তথ্য কবে ফাঁস হয় তার দিকে নজর থাকবে। তবে মানিক ভট্টাচার্য পার্থ চট্টোপাধ্যায়ের যোগসূত্র সিবিআই পেয়েছে যে খবর, পার্থর অফিসে মানিক বহুবার গেছে, নিয়োগ দুর্নীতিতে হাত রয়েছে পার্থর, আদালতে মৌখিকভাবে জানিয়েছে সিবিআই। মন্ত্রী সচিব কিভাবে তথ্য ডিলিট করেছে, গোপন তথ্য কোথায় রাখতেন তারা, নিয়োগ দুর্নীতিতে পার্থর বৃহত্তর যোগের হদিশ দেওয়া হবে তার জন্য অপেক্ষা করুন। সিবিআই এই মুহূর্তে এই গোটা বিষয়গুলোকে সামনে আনছেন, এখন আমরা সেই দিনটার অপেক্ষায় থাকব যেই দিন 9/11 ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সমান যে দুর্নীতির তথ্য সিবিআই পেশ করবে বলেছিল, যদি এখনো পর্যন্ত তা আমরা
দেখতে পাইনি। তো এই তথ্য যেদিন পেশ হবে সেদিন আরো বড় বিস্ফোরণ ঘটবে। তো নুসরাত জাহানের প্রসঙ্গ, আজকের দিন খুব তাৎপর্যপূর্ণ ছিল। শুরুতে আমি যেমনটা বলছিলাম, মঙ্গলবার অন্ততপক্ষে মঙ্গল নয় হয়েছে। নুসরাত জাহান 6 ঘন্টা 29 মিনিট পর সিজিও থেকে নয় বেরোলেন, কিন্তু এরপর পরবর্তী পরিস্থিতি কি হবে সেটা অবশ্যই দেখবার থাকছে। তবে নুসরাত বলেছেন, আমি যা বলার বলেছি। ফ্ল্যাট দুর্নীতি মামলায় তাকে ইডি তলব করেছিল, আপনারা জানেন, সিজিও থেকে বেরোনোর সময় এটা নুসরাতের মন্তব্য ছিল। শুভেন্দু অধিকারী বক্তব্য দিয়ে শুরু করব, পরবর্তী বক্তব্য থাকবে। কি বলছেন বিরোধী দলের নেতা শুনুন। ফ্ল্যাট দুর্নীতি প্রমাণিত এবং নুসরাত নিজে সেটা স্বীকার করেছে যে আমি এই কোম্পানির ডাইরেক্টর ছিলাম এবং আমি কোম্পানি থেকে টাকা নিয়েছি, শোধ করে দিয়েছি। কোম্পানির ডাইরেক্টর পাবলিক মানি নিতে পারে না, অত ইডি কি করবে আমি জানি না, কারণ ইডির ঠিকা আমি নিইনি। কিন্তু নুসরাত নিজেই স্বীকার করেছে যে ভাইলেশন সে করেছে। স্বাভাবিকভাবে দেশের আইন অনুযায়ী যেটা হওয়া উচিত সেটা নুসরাতের ক্ষেত্রে হওয়া উচিত। আমাদের দেশে তো আইন সবার জন্য সমান, সবার জন্য সমান। দেশের প্রধানমন্ত্রীরও যা, সাধারণ একজন অত্যন্ত সাধারণ নাগরিক, প্রান্তিক কৃষক বলুন, ক্ষেত মজুর বলুন, তার ক্ষেত্রেও এক। পুলিশ সত্যি তদন্ত করতো ঠিক মতো, তাহলে কি এই পরিস্থিতিটা তৈরি হতো? আমি এই প্রশ্নের উত্তর এখনো পেলাম না। আমি কথা বলি, আমি আমি এই ব্যাপারে এখানে আলোচনা করব না। এটা ওদের কি ব্যাপার না ব্যাপার আমি জানি না, ডিটেলস না জেনে। আর দুই হচ্ছে যে কেউ গিয়ে কারোর বিরুদ্ধে কমপ্লেন করতেই পারি, কিন্তু কমপ্লেনটা অভিযোগ করার আগে মিডিয়া ট্রায়াল করে দিচ্ছেন। অভিযোগটা আগে দেখুন সত্যি কিনা। মিডিয়া ট্রায়ালে বসে যাচ্ছে, সেখানে বসে বসে মাথা মুন্ডু চিবানো হয়। ইডি যেটা বললো একতরফা, সিবিআই যেটা বললো একতরফা, অভিযোগ প্রমাণ হওয়ার আগেই হয়ে গেল। কাদের দ্বারা? না তো আপনাদের দ্বারা। সোর্সেস সেট, কিসের সোর্সেস? চোখে সর্ষে ফুল দেখছে যে সোর্সেস সেট অথেন্টিক হলে আইন আইনের পথে চলবে? নুসরতের কেস নুসরত বলবে, নুসরতের কেস নুসরত লড়বে। লয়ার ক্যান সে লেট দ্য ল প্রিভেল, গুড ল প্রিভেলস, এটা আমার ম্যাটার নয়।